হ্যালো এভরিওয়ান। সো জাপানিজ ব্র্যান্ড কতটা রিলায়েবল আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। আমার ইয়ামা এফজেড নিয়ে আমি নর্থ সিকিম রাইড কমপ্লিট করেছি ইন 2023। আর আপনারা বুঝতে পারছেন নর্থ সিকিম কতটা ডিস্টেন্স এখান থেকে, আর ওই হাই অ্যালটিটিউড গুরুরংবা লেক, দেন আপনার জিরো পয়েন্ট, ইয়ামথাং ভ্যালি, সমস্ত এরিয়াগুলো আমি কমপ্লিট করেছি। সো আমার এই যে এন্টায়ার ট্রিপ আছে, এই ট্রিপে আরও অনেক কোম্পানির বাইকগুলো ছিল, বাট আমার বাইকে একটা সিঙ্গেল প্রবলেম কিন্তু হয়নি, কোনো সমস্যায় কিন্তু আমি ফেস করিনি। ওয়্যার মানে যেখানে বাকি যে বাইকগুলো ছিল আমাদের গ্রুপে, তাদের মধ্যে কোনো না কোনো সমস্যা কিন্তু তারা ফেস করেছে। তো এটাই হচ্ছে জাপানিজ যে ব্র্যান্ড আছে তার রিলায়েবিলিটি। তো চোখ বন্ধ করে আমি যে কোনো জাপানিজ ব্র্যান্ডের উপর ভরসা করতে পারি। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। থ্যাংক ইউ।